আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বাজরিগার পাখির ডিম পাড়ার লক্ষণ কী কী, কোন কোন লক্ষণ দেখে বুঝবেন যে আপনার পাখির ডিম পাড়ার সময় হয়েছে, ডিম দেবে শীঘ্রই ইনশাল্লাহ। তো মূলত আমি আজকে ভিডিওটা করতেছি, একজন কমেন্ট করছিল তার পাখি 2 দিন হয়েছে মিটিং করছে, তো এর মধ্যে সে ভাবতেছে তার পাখি কখন ডিম দিবে। তো আসলে অনেকে বুঝেন না যে পাখি পাখি কখন মিটিং করলে বা কতদিন পরে ডিম দেয়। তো এই ভিডিওটার মধ্যে আমি সেটাই ক্লিয়ার করব। আশা করি আপনারা ভিডিওটি দেখলে নতুন যারা আছেন বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। তাহলে আমাদের নতুন নতুন পাখির ভিডিওগুলি সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ভিউয়ার্স, আপনার পাখি ও কবুতর বিক্রয় করতে চাইলে এই চ্যানেলে বিক্রয়ের জন্য অ্যাড দিতে পারবেন। কিভাবে অ্যাড দিবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিও ডিসক্রিপশনে মেসেঞ্জারের লিঙ্কে আমার সাথে যোগাযোগ করতে পারেন পাখি বিক্রয়ের সাথে বিষয়ে কথা বলার জন্য। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা মূলত মনে করি যে পাখি মিটিং করলেই বোধহয় ডিম দিয়ে দিবে। আসলে ব্যাপারটা এরকম না। পাখি মিটিং করলেই ডিম দিবে এমনটা না। অনেকের পাখি আছে ১ মাস ২ মাস হয়ে যায় মিটিং করে। এরকম আমি শুনছি বা ফেসবুকে দেখছি যে তাদের পাখি এতদিন মিটিং করছে কিন্তু দেখা যাচ্ছে ডিম দিতেছে না। এখানে মূল কথা হলো পাখি আপনার যদি সাকসেস মিটিং করে তাহলে সাকসেস মিটিং করার ৮ থেকে ১০ দিন পরেই মূলত পাখি ডিম দিয়ে থাকে, ফিমেল পাখি। তো পাখি যখন সাকসেস মিটিং হয় তারপরে আপনার দেখা যাবে যে আপনার যখন পাখির পেটে ডিম আসে, যেরকম ওই ভাই আমাকে এসে কমেন্ট করছিল তার পাখি ২ দিন হইছে মিটিং করছে, এখন হাঁড়ি কামড়াইতেছে। তো এটাও কিন্তু একটা লক্ষণ। আপনার পাখি যখন সাকসেস মিটিং করবে, পাখির ফিমেল পাখির পেটে ডিম আসবে তখন কিন্তু সে বারবার হাঁড়ির ভিতর যাবে, হাঁড়ির চারপাশ ঘুরবে, হাঁড়ির উপরে নিচে যাবে এবং হাঁড়ির মুখে কামড়ে কামড়ে সেগুলো আপনার মানে হাঁড়ির যে মুখটা আছে এটা কামড়াবে। তো এটা হলো গিয়ে পাখির একটা বড় লক্ষণ যে পাখি শীঘ্রই ডিম দিবে। তো এরপরে পাখির পেটে যখন ডিম আসে দেখবেন যে তখন তার এই যে ভেন্ট আছে অর্থাৎ পায়খানার রাস্তা যেটাকে বলে, তার নিচের তলপেটটা ফুলতে থাকবে আস্তে আস্তে করে। তো এটা একটা লক্ষণ যে আপনার পাখি শীঘ্রই ডিম দিবে এবং ডিম দেওয়ার আগ মুহূর্তে সে ওই যে হাঁড়িতে বারবার যাবে, হাঁড়ি চেক দিবে, দেখবে হাঁড়িটা তার ডিম পাড়ার জন্য নিরাপদ কিনা। তো সে নিরাপদ বোধ করার জন্য আসলে বারবার হাঁড়ি চেক করে, যেহেতু এই হাঁড়ির ভিতরে সে ডিম বাচ্চা করবে। তারপরে যখন তার পেটে ডিমটা আসে, ডিম পাড়ার ২-৩ দিন আগে থেকে সে কিন্তু হাঁড়িতে যাবে এবং অনেকক্ষণ বসে থাকবে, আবার বের হবে, আবার ঢুকবে, অনেকক্ষণ বসে থাকবে, তারপর আবার বের হবে। আর এই সময় তার সাথে কিন্তু মেল পাখিও হাঁড়ির ভিতরে যায়। দুজনেই বসে থাকে এবং ফিমেল পাখিকে হাঁড়ির ভিতরে খাইয়ে দেয় মাঝে মাঝে। তো এ হলো আপনার হলো গিয়ে পাখির ডিম পাড়ার আগ মুহূর্তের অবস্থা। আর পাখি যখন ডিম পাড়ে তখন দেখবেন যে ডিম পাড়ার আগের দিন এরকম অনেকক্ষণ হাঁড়িতে বসে থাকবে হাফ বেলা, ৪-৫ ঘন্টা। তারপর দেখবেন যে ইনশাল্লাহ আপনার পাখি ডিম পাড়বে। তো এই হলো পাখি ডিম পাড়ার লক্ষণ। তো ভিউয়ার্স, আপনার পাখি যখন ডিম পাড়বে তখন অনেকেই কিন্তু বারবার হাইতে উঁকি দিয়ে দেখেন, বারবার মানে ডিম আপনার ফ্ল্যাশ লাইট দিয়ে দেখেন এবং ছবি তুলেন। এতে করে কিন্তু আসলে আপনার পাখি ভয় পাবে। যদি অতিরিক্ত ভয় পায় সেক্ষেত্রে কিন্তু ডিমে তা দিবে না। তো এইজন্য আপনার পাখির ডিম পাড়ছে আপনার অবশ্যই দেখতে মন চাইবে, কিন্তু এই সময় আপনার বারবার হাঁড়ির কাছে যাবেন না, পাখিকে ডিস্টার্ব করবেন না, পাখিকে প্রাইভেসি দিবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার পাখি এই সবগুলো ডিম পাড়ার পরে ডিমে তা দিবে, তারপর সুন্দর মতো বাচ্চা উঠাবে। তো ভিউয়ার্স, এই হলো মূল কথা যেটাতে পাখি ডিম পাড়ার লক্ষণ। তো আপনারা শুধু মনে করবেন না যে মিটিং করলে সাথে সাথে ডিম দিয়ে দিবে। ডিম পাড়তে সময় লাগে আর মূলত সাকসেস মিটিং হলেই কিন্তু ডিম দেয়। তো আশা করি এই কথাগুলো যারা নতুন পাখি পালন করেন তাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।